আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজ আর আপনারা দেখছেন সিরাজ অ্যান্ড্রয়েড চ্যানেল। তো বন্ধুরা, আজ থেকে আপনাদের অ্যান্ড্রয়েড ডিভাইসের সাউন্ড বাড়িয়ে নিতে পারবেন আরও 3 গুণ বেশি। তো কিভাবে সাউন্ডটা বাড়াবেন? তো বন্ধুরা, আজকে এমন একটি অ্যাপ্লিকেশনের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। ওই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাদের ডিভাইসের সাউন্ড আরও 3 গুণ বাড়াতে পারবেন। তো চলুন আমরা প্লে স্টোরে চলে যাব। তো প্লে স্টোরে আমরা সার্চ দেব স্পিকার বুস্ট। তো এই ফার্স্টে যে অ্যাপ্লিকেশনটা এসেছে, এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। তো আমি এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করব। তো আমার ডাউনলোড হচ্ছে। হ্যাঁ, ডাউনলোড হয়ে গেছে। তো এই যে ওপেন যে অপশানটা, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার ভলিউম 0 করা, এই যে দেখেন। তো আপনারা আপনাদের মতন ভলিউম বাড়িয়ে নিতে পারবেন। যত বাড়াবেন তত সাউন্ড হবে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু ফেক না, আপনারা ইউজ করে দেখেন। এই সফটওয়্যারটা অরিজিনালি 100% রিয়েল। তো বন্ধুরা, সিরাজ অ্যান্ড্রয়েড চ্যানেল কখনো ভুয়া ভিডিও আপলোড দেয় না। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো প্লিজ একটি সাবস্ক্রাইব করুন আর লাইক শেয়ার করুন। তো আজকের ভিডিও এই ছিল, আর দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকুন।